ভালোবাসি ভালোবাসি রবীন্দ্রনাথের হৃদয় নিংড়ানো এই গানটি সত্যি মনে দোলা দেয়। আর এই ভালোবাসা শব্দটি সৃষ্টির শ্রেষ্ঠতম আবিষ্কার। প্রায় তিন যুগ ধরে এই ভালোবাসায় সংসার জীবন পার করে আসছেন সাদা পাকবর লাবু চৌধুরী। সেই ভালোবাসাই স্ত্রীকে উৎসর্গ করে লেখেন ভালোবাসি তোমায় গানটি। দীর্ঘদিনের সংসার জীবনে ভালোবাসাকে আরও প্রগাঢ় মধুর করার প্রয়াস চালায় এই স্বনামধন্য গীতিকার। আমি একটা গান গেয়েছি রণজয়ের সাথে, যেটা সুরও দিয়েছে রণজয় এবং এটা লিখেছে আপনাদের খুবই প্রিয় কবি লাবু ভাই। এবং আশা রাখছি গানটা যখন রিলিজ করবে আপনারা প্রত্যেকে শুনবেন এবং আমাদের সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। লাবু ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা লিরিক আমাদের উপহার দেবার জন্য। এই গানটিতে সুর করেছি আমি, আর এই গানটি গেয়েছেন আপনাদের সকলের পছন্দের শিল্পী লগ্নজিতা চক্রবর্তী এবং আমি। গানটা ভালোবাসি তোমায় অন্তরে অন্তরে সারাটি জীবন ধরে, এই গানটি আমি লিখেছি মূলত আমার স্ত্রীকে নিয়ে এবং আমি আমার স্ত্রীকেই এটা ডেডিকেট করেছি। এবং আমরা দীর্ঘ 37 বছর একসাথে আছি, সুতরাং মূলত আমাদের দুজনের মধ্যে যে ভালোবাসা, যে আত্মিক সম্পর্ক এবং সেটাকেই মূল ভিত্তি ধরে এই গানটা লেখা। ভালোবাসার নিদর্শন রাখা এই গানটির রেকর্ডিং হয় কলকাতার বিখ্যাত সোনিক সলিউশন স্টুডিওতে, আর সম্প্রতি এটি বাংলাদেশে শ্রোতা দর্শকের জন্য উন্মুক্ত হয় জি সিরিজে। কণ্ঠ দিয়েছেন কলকাতার কণ্ঠশিল্পী লগ্নজিতা চক্রবর্তী। বসন্ত এসে গেছে গানটি গেয়ে দুই বাংলায় তুমুল জনপ্রিয়তা পান লগ্নজিতা চক্রবর্তী। সম্প্রতি রণজয় ভট্টাচার্যের সুরে লগ্নজিতা চক্রবর্তীর কণ্ঠে সোয়েটার ছবির প্রেমে পড়া বারণ গানটি সেই পরিচিতিকেও ছাপিয়ে যায়। এবার এই জুটি ভালোবাসি তোমায় গানটি নিয়ে হাজির বাংলাদেশে। এর আগে সাদা পাকবর লাবু চৌধুরীর লেখা গান প্রকাশিত হয় 2018 সালে চেতনার ঝংকার নামের অ্যালবামে। সেখানে বাপ্পা মজুমদার, ছোটবেলার বন্ধু আমার এবং কলকাতার শুভঙ্কর পাণ্ডা বাংলাদেশ শিরোনামের গানে কণ্ঠ দিয়েছিলেন। মুহিব আল হাসান, সময় সংবাদ, ঢাকা।